আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল মেডিকেল স্টাডি ইন বাংলা। আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব হার্ট সাউন্ড নিয়ে। অর্থাৎ আমাদের হার্টের ভিতরে কি কি সাউন্ড প্রোডাকশন হয়, কেন প্রোডাকশন হয় এবং কিভাবে প্রোডাকশন হয় বা এর ইম্পর্টেন্স কি। তাহলে শুরু করা যাক। তো দেখো, হার্ট সাউন্ড নিয়ে জানার আগে আমরা একটু এর চেয়ে রিলেটিভলি বড় টার্ম আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম, অর্থাৎ হার্ট প্লাস আমাদের আর্টারি অ্যান্ড ভেইন, এগুলো মিলে হচ্ছে আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম। তো অ্যাজ এ হোল টোটাল কার্ডিওভাস্কুলার সিস্টেমে কি কি সাউন্ড প্রোডাকশন হয়। তো দেখো, এই কার্ডিওভাস্কুলার সিস্টেমের সাউন্ডসকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি ব্রড হেডিং এ। একটা হচ্ছে কার্ডিয়াক সাউন্ড আর একটা হচ্ছে এক্সট্রা কার্ডিয়াক সাউন্ড। কার্ডিয়াক সাউন্ড মানে কি? কার্ডিয়াক সাউন্ড হচ্ছে শুধুমাত্র হার্টে যে সাউন্ডগুলো প্রোডাকশন হয়। আর এক্সট্রা কার্ডিয়াক সাউন্ডগুলো কি? এক্সট্রা কার্ডিয়াক সাউন্ড মানে হচ্ছে আমাদের আর্টারি অ্যান্ড আমাদের ভেইন, আর্টারি অ্যান্ড ভেইনে যে সাউন্ড প্রোডাকশন হয় সেটাকে আমরা বলি এক্সট্রা কার্ডিয়াক সাউন্ড। তাহলে কার্ডিয়াক সাউন্ড কি কি আছে? তো দেখো, কার্ডিয়াক সাউন্ডকে আবার আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে নর্মাল বা ফিজিওলজিক্যাল, আর একটা হচ্ছে অ্যাবনর্মাল। ঠিক আছে? তো অ্যাবনর্মাল সাউন্ডটাকে আমরা বলে থাকি মারমার। অ্যাবনর্মাল হার্ট সাউন্ড ইজ কল্ড মারমার। এই মারমার নিয়ে আমরা পরবর্তীতে থার্ড ইয়ার বা মেডিসিনে ডিসকাস করবো বেশি। তো আজকে আমাদের মেইন টপিক হচ্ছে কি কার্ডিয়াক সাউন্ডের ভিতরে নর্মাল কার্ডিয়াক সাউন্ড। নর্মাল কার্ডিয়াক সাউন্ড কি কি আছে দেখো, একটা হচ্ছে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড বা S1 দিয়ে প্রকাশ করি, এবং সেকেন্ড হার্ট সাউন্ড বা S2। এই দুটো হচ্ছে নর্মাল বা অলওয়েজ ফিজিওলজিক্যাল। বাট কিছু ইয়াং অ্যাডাল্ট বা চিলড্রেনের ক্ষেত্রে আমরা অনেক সময় থার্ড হার্ট সাউন্ডও পাই। এটাও ইয়াং অ্যাডাল্ট বা চিলড্রেনের ক্ষেত্রে নর্মাল হিসেবে ধরে নেওয়া যায়। আবার একদম এক্সট্রিম এজে একটা সাউন্ড পাই, সেটা হচ্ছে আমাদের ফোর্থ হার্ট সাউন্ড। সাধারণত বলা হয় ফোর্থ হার্ট সাউন্ড ইজ অলওয়েজ প্যাথোলজিক্যাল। বাট এক্সট্রিম ওল্ড এজের ক্ষেত্রে আমরা এটা কমন নর্মাল ধরে নিতে পারি, বাট এটা একটা প্যাথোলজির জন্যই হয়। আর থার্ড হার্ট সাউন্ড সাধারণত ইয়াং অ্যাডাল্ট অথবা চিলড্রেনের ক্ষেত্রে আমরা নর্মাল ধরতে পারি। তাহলে এগুলো কিছু আমাদের কার্ডিয়াক সাউন্ড। তার মানে অ্যাবনর্মাল হার্ট সাউন্ড মানে কি? আমাদের মারমার। ঠিক আছে? তো আজকে আমরা মেইনলি ডিসকাস করবো আমাদের যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ হার্ট সাউন্ড নিয়ে। তো তবে এটাকে একটু বলে রাখি, আমাদের যে আর্টারির যে সাউন্ডগুলো, আর্টারির যে সাউন্ড, এটাকে আমরা কি বলে থাকি? এটাকে আমরা বলি ব্রুইস, অর্থাৎ ব্রুই। এখানে টিটা সাইলেন্ট থাকবে। আর ভেইনের ক্ষেত্রে যে সাউন্ডগুলো হয়, এই সাউন্ডগুলোকে আমরা বলি ভেনাস হাম। এগুলো কি ছিল আমাদের এজ এ হোল কার্ডিওভাস্কুলার সাউন্ড। তো আজকে আমরা ডিসকাস করবো আমাদের হার্ট সাউন্ড নিয়ে, অর্থাৎ S1, S2, S3 অ্যান্ড S4। তাহলে শুরু করা যাক। তো প্রথমে আসি যে হার্ট সাউন্ড মানেটা কি। হার্ট সাউন্ড মানে হলো সাউন্ডস প্রডিউসড বাই দ্য মেকানিক্যাল অ্যাক্টিভিটিস অফ হার্ট ডিউরিং কার্ডিয়াক সাইকেল। অর্থাৎ একটা কার্ডিয়াক সাইকেলে যেসব মেকানিক্যাল অ্যাক্টিভিটিস হয়, এর কারণে যে সাউন্ডটা ক্রিয়েট হয়। যেমন ধরো, এটা মনে করি আমাদের হার্টের 4টা চেম্বার। এই হার্ট কি করে, কি কি মেকানিক্যাল অ্যাক্টিভিটিস হয়? হার্ট আমরা জানি যে ডায়াস্টল হয়, আবার সিস্টল হয়। ঠিক আছে? হার্টের এই ডায়াস্টল সিস্টলের কারণে কি হয়? হার্টের চেম্বার দিয়ে ব্লাড ফ্লো করে বডিতে যায়, বা বডি থেকে আমাদের হার্টের চেম্বারে আসে। আবার এই সময় কি হয়, সাপোজ এই হার্টের চেম্বারে আমরা জানি ভালভ থাকে, এই ভালভগুলো ক্লোজ হয় বা ওপেন হয়, তখন এক চেম্বার থেকে আরেক চেম্বারে ব্লাড ফ্লো করে। তো এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে আমাদের হার্টের মেকানিক্যাল অ্যাক্টিভিটিস। আর এই মেকানিক্যাল অ্যাক্টিভিটিসের কারণে কি হয়? আমাদের হার্টের সাউন্ডগুলো প্রোডাকশন হয়ে থাকে। যেমন দেখো, আমরা কি কি লিখছি যে হার্ট সাউন্ড প্রডিউসড বাই flow of blood through the cardiac chambers, contraction of the cardiac muscles and closure of the heart valves of the heart। এই ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ক্লোজার অফ ভালভ অফ হার্ট। এর কারণে আমাদের যে নর্মাল ফিজিওলজিক্যাল হার্ট সাউন্ডগুলো, এই হার্ট সাউন্ডগুলো প্রোডাকশন হয়। একটা জিনিস খেয়াল করো, ক্লোজার অফ ভালভ থাকলেও কোনো ওপেনিং নাই। তার মানে আমরা বুঝতে পারতেছি যে ওপেনিং
অফ বাল্বস, ওপেনিং অফ বাল্বস এর কারণে কোনো সাউন্ড হয় না, নো সাউন্ড প্রোডাকশন। তাহলে নর্মাল কন্ডিশনে ওপেনিং অফ হার্টের কারণে, ওপেনিং অফ হার্ট বাল্বসের কারণে কোনো সাউন্ড প্রোডাকশন হয় না। তাহলে এরপরে আসি আমরা যে আমাদের কি কি হার্ট সাউন্ড আছে। নর্মালি হার্টে সাধারণত 4টা হার্ট সাউন্ড পাওয়া যায়। একটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড, যেটাকে আমরা S1 দিয়ে প্রকাশ করি। এরপর হচ্ছে সেকেন্ড হার্ট সাউন্ড S2, থার্ড হার্ট সাউন্ড S3 অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ডকে আমরা S4 দিয়ে প্রকাশ করি। তাহলে এগুলো হচ্ছে কি আমাদের কার্ডিয়াক সাউন্ড বা হার্ট সাউন্ড। তাহলে এখন আমরা দেখি যে এই হার্ট সাউন্ডটা কেন প্রডিউস হয় বা কিভাবে প্রডিউস হয়, আর এদের ইম্পর্টেন্স কি বা এদের ফিচার কি কি আছে। তো প্রথমে আসি আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড, ঠিক আছে। তো ফার্স্ট হার্ট সাউন্ডটা কখন প্রোডাকশন হয়? ফার্স্ট হার্ট সাউন্ডটা সাধারণত ভেন্ট্রিকুলার সিস্টোল, ভেন্ট্রিকুলার সিস্টোলে কি হয়, সাধারণত আমাদের এই ফার্স্ট হার্ট সাউন্ডটা প্রোডাকশন হয়। আমরা জানি সিস্টোলের আবার কয়েকটা সাব ডিভিশন আছে। তাহলে আমরা যদি স্পেসিফিকলি বলি সিস্টোলে কোন স্টেজে, আমরা বলতে পারি সিস্টোলের আইসোভলিউমিক কন্ট্রাকশন যে ফেজ, এই আইসোভলিউমিক কন্ট্রাকশন ফেজে কি হয়, আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড প্রোডাকশন হয়। তাহলে দেখো কেন আইসোভলিউমিক কন্ট্রাকশনে ফার্স্ট হার্ট সাউন্ড প্রোডাকশন হয়। আমরা জানি কার্ডিয়াক সাইকেলে আমরা পড়ছিলাম যে আইসোভলিউমিক কন্ট্রাকশন ফেজে কি কি হয়। তাহলে আমরা একটু মনে করার চেষ্টা করি যে আইসোভলিউমিক কন্ট্রাকশন ফেজে কি হয়। তো আমরা জানি আইসোভলিউমিক কন্ট্রাকশন ফেজে কি হয়, আমাদের হার্ট সিস্টোল বা কন্ট্রাকশন করা শুরু করে। আমাদের হার্টের দুইটা চেম্বারই, দুইটা ভেন্ট্রিকলই কি করে কন্ট্রাকশন করা শুরু করে। তো হার্ট যখন কন্ট্রাকশন করা শুরু করে, হার্টের ভেন্ট্রিকলের ভিতরে তখন কি করতে থাকে, প্রেশারটা বাড়তে থাকে। নর্মালি আমরা জানি যে ভেন্ট্রিকলের প্রেশারটা 0 থেকে আস্তে আস্তে ইনক্রিজ হতে থাকে। তো ইনক্রিজ হতে হতে যখন 8 মিলিমিটার মার্কারি ক্রস করে, হার্টের ভেন্ট্রিকুলার চেম্বারে প্রেসার যখন 8 মিলিমিটার মার্কারি ক্রস করে, তখন কি হয় দেখো, আমরা জানি অ্যাট্রিয়াতে ইউজুয়ালি প্রেসার কত থাকে 8 মিলিমিটার মার্কারি। আর যখন আইসোভলিউমিক কন্ট্রাকশন হয়, অর্থাৎ হার্ট যখন সিস্টোল হওয়া শুরু করে, তখন প্রেসার বাড়তে বাড়তে যখন 0 থেকে 8 মিলিমিটার মার্কারি ক্রস করে, তখন কি হয়, ভেন্ট্রিকুলার ভিতরে ইন্ট্রাভেন্ট্রিকুলার প্রেসার বেশি থাকে কম্পেয়ারিং টু অ্যাট্রিয়া। অর্থাৎ অ্যাট্রিয়াতে প্রেসার কম, ভেন্ট্রিকুলে প্রেসার বেশি, অর্থাৎ লেফট অ্যাট্রিয়াম ভেন্ট্রিকুলে প্রেসার বেশি, আবার এই পাশে রাইট ভেন্ট্রিকুলে প্রেসার বেশি কম্পেয়ারিং টু রাইট অ্যাট্রিয়াম। তাহলে এই প্রেসার বেশির কারণে কি হবে, আমাদের ব্লাডগুলো ভেন্ট্রিকল থেকে বের হয়ে যেতে চাবে। তো বের হতে যেতে দেখো অ্যাওর্টিক ভালভ বা সেমিলুনার ভালভটা কিন্তু ক্লোজ আছে, তাই অ্যাওর্টা দিয়ে বের হতে পারে না। আবার এদিকে পালমোনারি ট্রাঙ্কের ভালভগুলোও ক্লোজ আছে। তখন এই ব্লাডগুলো কি করে, প্রেসার বাড়ার কারণে ভেন্ট্রিকল থেকে অ্যাট্রিয়ামের দিকে ব্যাক ফ্লো করতে চায়, ভেন্ট্রিকল থেকে অ্যাট্রিয়ামের দিকে ব্যাক ফ্লো করতে চায়। তো যখন ব্যাক ফ্লো করতে চায়, তখন এই ব্লাডগুলো কি করে, আমাদের ভালভকে পুশ করে, ভালভকে অপোজিট ডিরেকশনে পুশ করে। বোথ রাইট অ্যান্ড লেফট ভেন্ট্রিকল কি করে, অপোজিট দিকে পুশ করে। এই পুশ করার কারণে কি হয় দেখো, এই যে ভালভটা ইউজুয়ালি এই পজিশনে আসছিল, এই ভালভটা উল্টার দিকে যাইতে চায়। তখন সে আস্তে আস্তে কি হয়, এই ব্লাডের পুশ ব্যাকের কারণে, অর্থাৎ ব্লাড যখন ব্যাক ফ্লো করতে নাই, এই ভালভকে পুশ ব্যাক করে বা পুশ করে, এই কারণে কি হয়, এই ভালভটা ক্লোজ হয়ে যায়। বোথ রাইট সাইডে এবং লেফট সাইডে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ, অর্থাৎ আমাদের লেফট সাইডে মাইট্রাল ভালভ এবং রাইট সাইডে ট্রাইকাসপিড ভালভ কি হয়ে যায়, ক্লোজ হয়ে যায়। আর এই ক্লোজারের ফলে কি হয়, একটা সাউন্ড প্রোডাকশন হয়। তাহলে দেখো আমরা এখানে কি লিখলাম, যে আমাদের আইসোভলিউমিক কন্ট্রাকশন ফেজে আমাদের অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ, অর্থাৎ আমাদের মাইট্রাল অ্যান্ড ট্রাইকাসপিড ভালভ কি হয়ে যায়, দুইটাই ক্লোজ হয়ে যায়। এবং এই ক্লোজারের কারণে কি হয়, একটা সাউন্ড প্রোডাকশন হয়, যেটাকে আমরা বলি ফার্স্ট হার্ট সাউন্ড। এবং এই দুইটা ভালভই সাইমultaneously, অর্থাৎ একই সাথে ক্লোজ হয়ে যায়। তাহলে ফার্স্ট হার্ট সাউন্ড কেন হলো, আমরা বলতে পারি যে সাইমultaneous ক্লোজার অফ অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভস, এর কারণে কি হলো, আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড প্রোডাকশন হলো। এটা হচ্ছে ইজিয়েস্ট এক্সপ্লেনেশন।
বাট অ্যাকচুয়ালি দেখো কি হয়, এখানে এত সহজেও হয় না, এখানে আরো কিছু ডিটেলস ঘটনা আছে। সেই ঘটনাটা কি দেখো, যখন এই যে বাল্বগুলো পুশব্যাক করে, ঠিক আছে, পুশব্যাক করার কারণে নর্মালি আমরা কি দেখছিলাম, বাল্বগুলো এরকম থাকে, ঠিক আছে, যখন পুশব্যাক করে তখন বাল্বগুলো এরকম উল্টা হয়ে যেতে চায়, অ্যাট্রিয়ামের দিকে এরকম উল্টা হয়ে যেতে চায়, বাট ইউজুয়ালি উল্টা হয় না। এই না হওয়ার কারণ কি? এই না হওয়ার কারণ হচ্ছে আমাদের এই বাল্বের যে কাস্পগুলা বা লিফলেটগুলা এর সাথে একটা কর্ড লাগানো থাকে। এই কর্ডটার নাম হচ্ছে কর্ডা টেন্ডিনি, এবং এই কর্ডটা আবার নিচে আমাদের ভেন্ট্রিকুলের সাথে লাগানো থাকে। তো এই যে দেখো আমাদের যে কর্ডা টেন্ডিনি পেপিলারি মাসলের সাথে লাগানো থাকে, অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের পেপিলারি মাসল, এই মাসল, এবং এটা হচ্ছে কর্ডা টেন্ডিনি। কর্ডা টেন্ডিনি অর্থাৎ এই কর্ডা টেন্ডিনি দিয়ে আমাদের বাল্বগুলো ভেন্ট্রিকুলের সাথে লাগানো থাকে বাই পেপিলারি মাসল, বোথ রাইট অ্যান্ড লেফট ভেন্ট্রিকল। এই কর্ডা টেন্ডিনি থাকার কারণে কি হয় দেখো, যখন এই বাল্ব পুশব্যাকের কারণে আমাদের বাল্বের চেম্বারটা এরকম উল্টা হয়ে যেতে চায়, কিন্তু সে উল্টা হতে পারে না, কারণ কর্ডা টেন্ডিনি তাকে আবার টেনে নিচের দিকে নিয়ে আসে, নিচের দিকে ধরে। তো দেখো একদিকে প্রেশার বাড়ার কারণে আমাদের ব্লাডগুলো পুশব্যাক করতেছে, বাল্বকে চাপ দিচ্ছে, আবার অন্যদিকে আমাদের কর্ডা টেন্ডিনি আবার এটাকে নিচের দিকে টান দিতেছে, বোথ দুই সাইডে। তাহলে এই সময় কি হচ্ছে দেখো, তাহলে এই যে বাল্বটা একবার উপরের দিকে যায়, একবার নিচের দিকে যায়, একবার উপর দিকে যায়, একবার নিচের দিকে যায়, অর্থাৎ বাল্বটা তখন এরকম ভাইব্রেট করতে থাকে, এরকম ভাইব্রেট করতে থাকে আমাদের অ্যাট্রিওভেন্ট্রিকুলার বাল্বটা। এই ভাইব্রেশনের কারণে কি হয় দেখো, আমাদের এই যে ভেন্ট্রিকুলারের ভিতরে থাকা যে ব্লাড থাকে, এই ব্লাডগুলোও এটাকে এরকম ভাইব্রেট হতে থাকে, একই সাথে কর্ডা টেন্ডিনও ভাইব্রেট হতে থাকে, এবং এই ভাইব্রেশনের ফলে আমাদের যে ভেন্ট্রিকুলার ওয়াল, এই ভেন্ট্রিকুলার ওয়ালটাও কি করতে থাকে, ভাইব্রেট করতে থাকে। আর এই ভেন্ট্রিকুলার ওয়ালটা যখন ভাইব্রেশন হয়, আমাদের চেস্ট ওয়ালে যখন এই ভাইব্রেশনটা আসে, তখন আমরা একটা সাউন্ড পাই, সেটাকে বলি আমরা ফার্স্ট হার্ট সাউন্ড। তাহলে এটা কি ছিল আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড। তাহলে ফার্স্ট হার্ট সাউন্ডটা কিসের জন্য হয়? ইউজুয়ালি সাইমালটেনিয়াস ক্লোজার অফ দ্য এবি ভালভ, অর্থাৎ এবি ভালভ কি কি আছে আমাদের, মাইট্রাল ভালভ লেফট সাইডে, এবং রাইট সাইডে আমাদের হচ্ছে ট্রাইকাসপিড ভালভ। তাহলে যদি আমরা বলি, সাপোজ মনে করি এটা হচ্ছে আমাদের ফুল ভেন্ট্রিকুলার সিস্টোল এন্ড ডায়াস্টোল ধরে নিলাম, এটা হচ্ছে যে এতটুকু অংশ হচ্ছে আমাদের ভেন্ট্রিকুলার সিস্টোল, ভেন্ট্রিকুলার সিস্টোল। ভেন্ট্রিকুলার সিস্টোলের একদম শুরুতে আমাদের কি হবে, ফার্স্ট হার্ট সাউন্ড হবে, এবং ফার্স্ট হার্ট সাউন্ডটা ক্রিয়েট হয় কিসের কারণে, আমাদের যেই ভালভ ক্লোজারের কারণে। কি কি ভালভ? দুইটা ভালভ, অর্থাৎ এই যে দুইটা ভালভ ক্লোজারের কারণে, দুইটা ভালভ একসাথে, এই যে দেখো এবি ভালভ অর্থাৎ মাইট্রাল এবং ট্রাইকাসপিড, এই দুইটা ভালভ ক্লোজারের কারণে দুইটা সাউন্ড হয়, বাট দুইটা একই সাথে হয় দেখে দুইটা একসাথে মিলে একটা সাউন্ড প্রোডাকশন করে, যেটাকে আমরা বলি S1, ঠিক আছে, যেটাকে আমরা কি বলি, আমাদের S1 হার্ট সাউন্ড। তাহলে S1 হার্ট সাউন্ডের আমরা দুইটা কম্পোনেন্ট পাইতে পারি, এই যে একটা কম্পোনেন্ট, এটা হচ্ছে আমাদের সাপোজ ধরলাম মাইট্রাল ভালভের কম্পোনেন্ট, তাহলে M1, আবার এটা বলতে পারি আমরা ট্রাইকাসপিড ভালভের কম্পোনেন্ট T1। তাহলে আমাদের ভেন্ট্রিকুলার সিস্টোলের সময় যে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড হয়, এর দুইটা কম্পোনেন্ট থাকে, মাইট্রাল কম্পোনেন্ট, ট্রাইকাসপিড কম্পোনেন্ট, বাট সাধারণত কি হয়, এই দুইটা একসাথে সাইমultaneously হয়, একই সাথে ক্লোজ হয়, এই জন্য দুইটা সাউন্ড মিলেই আমাদের টোটাল একটা সাউন্ড হিসেবে আমরা পাই, যেটাকে আমরা বলি ফার্স্ট হার্ট সাউন্ড। আর এই ফার্স্ট হার্ট সাউন্ডটা যখন হয়, এই সাউন্ডটা শুনতে অনেকটা কি সাউন্ডের মতো পাওয়া যায়, সাউন্ডটা শুনতে অনেকটা লাভ, সাউন্ডটা শুনতে লাভ মনে হবে, ফার্স্ট সাউন্ডটা যখন হবে মনে হবে যে হার্টের ভিতরে একটা লাভ শব্দ হয়েছে, ঠিক আছে। তাহলে এরপরে আসি আমরা আমাদের সেকেন্ড হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ড কখন হয়? সেকেন্ড হার্ট সাউন্ডটা হয় ডিউরিং ভেন্ট্রিকুলার ডায়াস্টোল। ডায়াস্টোলের সময় আমাদের সেকেন্ড হার্ট সাউন্ডটা হয়। তো আমরা জানি ডায়াস্টোলে আবার কয়েকটা সাব ডিভিশন আছে, তাহলে স্পেসিফিকলি কোন স্টেজে হয়? আমরা যদি বলি স্পেসিফিকলি বলি, তাহলে ডায়াস্টোলের আইসোভলিউমিক রিল্যাক্সেশন ফেজে আমাদের সেকেন্ড হার্ট সাউন্ডটা প্রোডাকশন হয়। কি
কিভাবে দেখো, আমরা জানি সেকেন্ড হার্ট সাউন্ড এর কার্ডিয়াক সাইকেল আমরা বলছিলাম যে আইসোভলিমিক রিল্যাক্সেশন ফেজে কি হয়, রিল্যাক্সেশন ফেজে হার্ট ডায়াস্টল হওয়া শুরু করে, হার্ট কি করে ডায়াস্টল হওয়া শুরু করে বা রিল্যাক্স হওয়া শুরু করে। তো হার্ট যখন রিল্যাক্স হওয়া শুরু করে তো হার্টের ভেন্ট্রিকুলার চেম্বারের প্রেশার কিন্তু ফল করতে থাকে, প্রেশার ফল করতে থাকে। আমরা নর্মালি জানি আমাদের যে অ্যাওর্টার প্রেশার কত নর্মালি থাকে 80 মিলিমিটার মার্কারি, ঠিক আছে। তো যখন আইসোভলিমিক রিল্যাক্সেশন ফেজ চলতে থাকে, হার্ট যখন ডায়াস্টল হতে থাকে তখন প্রেশার কিন্তু ফল করতে থাকে, দুই চেম্বারে প্রেশার ফল করতে থাকে। প্রেশার ফল করতে করতে যখন এই প্রেশারটা লেস দেন 80 মিলিমিটার মার্কারি হয়, তখন কি হয় দেখো, যখন লেস দেন 80 মিলিমিটার মার্কারি হয় তখন ভেন্ট্রিকুলার প্রেশার কিন্তু কম, ভেন্ট্রিকুলার প্রেশার কম, বাট অ্যাওর্টাতে কিন্তু তখন 80 বেশি প্রেশার, অর্থাৎ অ্যাওর্টাতে প্রেশার বেশি। আবার এই পাশে পালমোনারি ট্রাঙ্কে প্রেশার বেশি থাকে এবং রাইট সাইডে রাইট ভেন্ট্রিকুলারে প্রেশার কম থাকে। এই প্রেশার কম হওয়ার কারণে আমাদের যে অ্যাওর্টার ভিতরে যে ব্লাডগুলো থাকে, এই যে অ্যাওর্টার ভিতরে জমে থাকা ব্লাড, এই ব্লাডগুলো কি করতে থাকে, ফল করতে চায় ভেন্ট্রিকুলে, অর্থাৎ ভেন্ট্রিকুলে ফল ব্যাক করতে চায়। আবার সেম পালমোনারি ট্রাঙ্কের ব্লাডগুলোও কি করতে চায়, ভেন্ট্রিকুলে আসতে চায়। তখন কি হয়, এই ভেন্ট্রিকুলে আসতে চাইলে এই যে অ্যাওর্টার যে বাল্ব আছে এই বাল্বকে পুশ করে, আবার এই পাশে পালমোনারি ট্রাঙ্কের বাল্বকে পুশ করে, এবং এই পুশ করার কারণে তখন কি হয়ে যায়, এই বাল্বটা ক্লোজ হয়ে যায়, অর্থাৎ আমাদের সেমিলুনার বাল্ব, তার মানে অ্যাওর্টিক বাল্ব এবং পালমোনারি বাল্ব, এই দুইটা বাল্ব ক্লোজ হয়ে যায়। আর এই দুইটা বাল্ব ক্লোজ হওয়ার কারণে তখন আমাদের কি হয়, সেকেন্ড হার্ট সাউন্ডটা প্রোডাকশন হয়। তাহলে আমরা বলতে পারি সেকেন্ড হার্ট সাউন্ড কেন প্রোডাকশন হয়, ডিউ টু ক্লোজার অফ দ্য সেমিলুনার বাল্বস। আর সেমিলুনার বাল্ব কেন ক্লোজ হয়, কারণ আমাদের ভেন্ট্রিকুলার প্রেশার কমে যায়, অ্যাওর্টার প্রেশার বেশি থাকে, আর ব্লাড ফল ব্যাক করতে নিয়ে আমাদের এই ব্লাডটা আমাদের বাল্বকে অ্যাট্রিক অ্যান্ড সেমিলুনার বাল্বকে কি করে পুশ ব্যাক করে, তখন বাল্বটা ক্লোজ হয়ে যায়। তাহলে বলতে পারি যে আমাদের S2 কিসের জন্য হয়, সাইমultaneous ক্লোজার অফ সেমিলুনার বাল্বস, সেমিলুনার বাল্বস, অর্থাৎ আমাদের দুই পাশের বাল্ব সাধারণত কি হয়, একই সাথে ক্লোজ হয়। এবং এই সময় যে সাউন্ডটা প্রোডাকশন হয় এই সাউন্ডটা শুনতে অনেকটা ডাব, অর্থাৎ ডাব এর মতো একটা সাউন্ড হয়, অর্থাৎ ফার্স্ট সাউন্ডটা হয় লাভ, সেকেন্ড হার্ট সাউন্ডটা হয় ডাব, লাভ ডাব, লাভ ডাব, এইভাবে অল্টারনেট করতে থাকে। এবং এই দুইটা হচ্ছে কি আমাদের ফিজিওলজিক্যাল হার্ট সাউন্ড। তো দেখো তাহলে এই সেকেন্ড হার্ট সাউন্ডটা যখন হয় তখন কি হয়, ডাব সাউন্ড হয়। তো দেখো আমরা যদি একটু কার্ডিয়াক সাইকেলের সাথে কম্পেয়ার করি, যে একটু আগে দেখছিলাম আমরা, সাপোজ এটা হচ্ছে আমাদের ফুল কার্ডিয়াক সাইকেল টাইম, এর ভিতরে এই যে প্রথম 3 সেকেন্ড হচ্ছে আমাদের ভেন্ট্রিকুলার সিস্টোল, এই সিস্টোলের শুরুতে আমাদের কি হয়েছিল, অর্থাৎ আইসোভলিমিক কন্ট্রাকশন ফেজে আমাদের S1 তৈরি হয়েছিল, এটা হচ্ছে আমাদের S1। S1 এর দুইটা কম্পোনেন্ট ছিল M1 এবং T1, এই দুইটা মিলে আমাদের একটা সাউন্ড প্রোডাকশন হয়েছিল। কখন, ভেন্ট্রিকুলার সিস্টোল বা আরো স্পেসিফিকলি বললে আইসোভলিমিক কন্ট্রাকশন। এবং ভেন্ট্রিকুলার সিস্টোল শেষে যখন ভেন্ট্রিকুলার ডায়াস্টোল শুরু হয়, এই ডায়াস্টোল ফেজে আমরা কি পাই, সেকেন্ড হার্ট সাউন্ড পাই। তাহলে এটা হচ্ছে কি আমাদের ভেন্ট্রিকুলার ডায়াস্টোল, ডায়াস্টোল ফেজে আমরা কি পাই, সেকেন্ড হার্ট সাউন্ড পাই। তো সেকেন্ড হার্ট সাউন্ডের ক্ষেত্রেও আবার কয়টা ভালভ ক্লোজ হয়, আমাদের অ্যাওর্টিক ভালভ ক্লোজ হয়, পালমোনারি ভালভ ক্লোজ হয়। তাহলে আবার আমরা বলতে পারি যে সেকেন্ড হার্ট সাউন্ডের আবার কয়টা কম্পোনেন্ট, দুইটা কম্পোনেন্ট, একটা হচ্ছে আমাদের অ্যাওর্টিক কম্পোনেন্ট বা A2 এবং পালমোনারি কম্পোনেন্ট বা P2, এই দুইটা সাউন্ড মিলে একসাথে হয় আমাদের সেকেন্ড হার্ট সাউন্ড। আমাদের এই ফার্স্ট হার্ট সাউন্ড আর সেকেন্ড হার্ট সাউন্ডের কিছু ডিফারেন্স আছে। তাহলে ডিফারেন্সটা কি, একটা তো আমরা অলরেডি বলছিলাম যে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ডটা শুনতে অনেকটা কি লাভ সাউন্ড, অর্থাৎ লাভ এরকম একটা শব্দ হবে, আর সেকেন্ড হার্ট সাউন্ডটা শুনতে অনেকটা কি ডাব বা ডাবের মতো শুনতে হবে। এবং আর কি ডিফারেন্স আছে দেখো, আমাদের যে ফার্স্ট হার্ট সাউন্ডটা হয় কার জন্য, এবি ভালভ ক্লোজারের জন্য। এই এবি ভালভগুলো থাকে থিন,
আর সেকেন্ড হার্ট সাউন্ডটা কিসের জন্য হয়? সেকেন্ড হার্ট সাউন্ডটা হয় আমাদের সেমিলুনার ভালভ ক্লোজারের জন্য, এবং সেমিলুনার ভালভটা হচ্ছে কি থিক। এই থিন আর থিক থাকার জন্য একটু ডিফারেন্স ক্রিয়েট হয়। কি ডিফারেন্স ক্রিয়েট হয়? দেখো, সাপোজ ধরে নিলাম আমরা যে এটা মনে করো একটা আমাদের থিন কর্ড, আর তার নিচে আমরা আঁকলাম একটা থিক মোটা একটা কর্ড। এখন যদি আমরা এই থিন কর্ডটাকে একটু পুল করি, তাহলে থিন কর্ডটাও ভাইব্রেশন হবে, আবার থিকটাকে পুল করলেও থিকটাকেও ভাইব্রেশন হবে। বাট এই থিন কর্ডটা কি থাকবে? বেশিক্ষণ সময় ভাইব্রেট করবে। থিন কর্ডটা কি করবে? আমাদের বেশিক্ষণ সময় ভাইব্রেট করবে। তাহলে এটা হবে প্রলং ভাইব্রেশন, প্রলং ভাইব্রেশন, ঠিক আছে। আর এটা কি শর্ট থাকবে, কারণ আমরা জানি মোটা তারগুলো কি ভাইব্রেশন কম হয়। আবার এই মোটা তারের যে শব্দটা হবে, এই শব্দটা কিন্তু একটু রিলেটিভলি লাউড বা হাই পিচ থাকবে, হাই পিচ। আর এটা যেহেতু থিন কর্ড, তাহলে থিন কর্ডটা কি থাকবে? একটু লো পিচ, তাই না? তাহলে যেহেতু আমাদের অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভটা থিন থাকে, অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ থিন, অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভটা থিন থাকে, এই জন্য অ্যাট্রিওভেন্ট্রিকুলারের S1 সাউন্ডটা কি হয়? আমাদের প্রলং হয়, বেশিক্ষণ সময় ভাইব্রেশন হয়, যেহেতু প্রলং হয়, এবং সাউন্ডটা কি হয়? আমাদের সাউন্ডটা হয় হচ্ছে লো পিচ। আর যেহেতু আমাদের সেকেন্ড হার্ট সাউন্ডের ক্ষেত্রে আমাদের এবি ভালভটা ঠিক, এই ঠিক হওয়ার কারণে সাউন্ডটা কি হয়? শর্ট ডিউরেশন বাট হাই পিচ, হাই পিচড। এটা কি ছিল আমাদের ফার্স্ট আর সেকেন্ড হার্ট সাউন্ডের ডিফারেন্স। তাহলে এরপর আসি আমাদের যে থার্ড হার্ট সাউন্ড। তাহলে থার্ড হার্ট সাউন্ডটা কেন হয়? থার্ড হার্ট সাউন্ডটা হয় সাধারণত আমাদের ভেন্ট্রিকুলার ডায়াস্টল, ভেন্ট্রিকুলার ডায়াস্টল ফেজে। ডায়াস্টলের কোন ফেজে? ডায়াস্টলের যখন আইসোভলিমিক রিল্যাক্সেশন ফেজ হয়েছে, তখন কি হয়েছে? আমাদের S2 প্রোডাকশন হয়েছে, ঠিক আছে। তাহলে এবার আমাদের ভেন্ট্রিকুলের যখন ফার্স্ট র্যাপিড ফিলিং হবে, ওই টাইমে কি হবে? আমাদের থার্ড হার্ট সাউন্ডটা প্রোডাকশন হবে, থার্ড হার্ট সাউন্ড প্রোডাকশন হবে। কেন থার্ড হার্ট সাউন্ড প্রোডাকশন হবে? তাহলে দেখো, আমরা একটু কার্ডিয়াক সাইকেলে যাই, যে কার্ডিয়াক সাইকেলে আমাদের ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে কি হয়? ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে কি হয়? আমাদের যে হার্টটা আরো রিল্যাক্স হয়, অর্থাৎ ভেন্ট্রিকুলার ডায়াস্টল হয়। ডায়াস্টল হওয়ার কারণে আমাদের প্রেসার আরো ফল করতে থাকে। আইসোভলিমিক রিল্যাক্সেশন ফেজে কত ছিল? আমাদের প্রেসার কমতে কমতে 80-র নিচে নামছিল, এবং এই যে ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে, এই ফার্স্ট র্যাপিড ফেজে প্রেসার কমতে কমতে লেস দেন 8 মিলিমিটার হয়ে যাবে। আর 8 মিলিমিটার হলে দেখো, লেস দেন 8 হলে কি হয়? আমরা জানি অ্যাট্রিয়াতে কত থাকে? 8 মিলিমিটার মার্কারি থাকে। তার মানে অ্যাট্রিয়াতে তখন প্রেসার বেশি ডিউরিং ফার্স্ট র্যাপিড ফিলিং, আর ভেন্ট্রিকুলে প্রেসার কম। প্রেসার কম থাকার কারণে তখন এই আমাদের কি হবে? অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভটা ওপেন হয়ে যাবে। তাহলে কি হবে? অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ ওপেন হয়ে গেল, দুই পাশের অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ ওপেন হয়ে গেল। ভালভ ওপেন হলে কি হবে? আমাদের যেই হার্টটা তখন কি ছিল? ব্লাড দিয়ে ফিল ছিল, হার্টের অ্যাট্রিয়া কি ছিল? ব্লাড দিয়ে ফিল ছিল। তো দুই হার্টেরই অ্যাট্রিয়া ব্লাড দিয়ে ফিল ছিল। ফিল থাকার কারণে যখনই দেখো এই ভালভটা ওপেন হয়ে গেল, খুব র্যাপিডলি কি করবে? আমাদের এই যে সব জমে থাকা বা ব্লাডগুলো থ্রাস্ট হয়, অর্থাৎ ইনওয়ার্ড থ্রাস্ট হবে, এবং ভেন্ট্রিকুলে এসে জমা হবে। দুই অ্যাট্রিয়াম থেকে দুই ভেন্ট্রিকুলে এসে ব্লাড জমা হবে। আর আমরা জানি এর আগে কি ছিল? ভেন্ট্রিকুল সিস্টোলের পরে ভেন্ট্রিকুলে কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট ব্লাড জমা থাকে, যেটাকে আমরা বলি ESV বা এন্ড সিস্টোলিক ভলিউম, ঠিক আছে। তাহলে আগে থেকে ছিল এন্ড সিস্টোলিক ভলিউম, এবং আমাদের ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে যখন আমাদের এই ভালভটা ওপেন হয়ে গেল,
ওপেন হওয়ার কারণে খুব র্যাপিডলি কি করবে, অ্যাট্রিয়া থেকে ব্লাড থ্রাস্ট হয়ে আসবে ভেন্ট্রিকলে, ভেন্ট্রিকলে থাকা ইএসবি এর সাথে যুক্ত হবে। তো এই র্যাপিডলি যখন ইনওয়ার্ড থ্রাস্টিং হয়, এই ইনওয়ার্ড থ্রাস্টিং এর কারণে কি হয়, এই যে আমাদের অ্যাট্রিওভেন্ট্রিকুলার যে ভালভটা আছে এই ভালভটা ভাইব্রেট হতে থাকে, এবং তখন কি হয়, আমাদের থার্ড হার্ট সাউন্ডটা প্রোডাকশন হয়। তাহলে ফার্স্ট হার্ট সাউন্ড কেন প্রোডাকশন হবে? ফার্স্ট হার্ট সাউন্ড প্রোডাকশন হবে এবি ভালভ ক্লোজারের কারণে, এবং যখন ক্লোজ হবে তখন কি হবে, এবি ভালভ ভাইব্রেশন হবে এবং হার্টের চেম্বারে থাকা ব্লাডও ভাইব্রেশন হবে, ভেন্ট্রিকুলার ওয়ালও ভাইব্রেশন হবে, এবং ভেন্ট্রিকুলার ওয়াল ভাইব্রেশন হলে যখন এটা আমাদের চেস্ট ওয়াল এসে বসাবে তখন আমরা পাবো S1। আবার সেকেন্ড হার্ট সাউন্ডের ক্ষেত্রে কি হবে, সেকেন্ড হার্ট সাউন্ডের ক্ষেত্রে যখন এবি ভালভটা ক্লোজ হবে, এই এবি ভালভ ক্লোজ হওয়ার কারণে তখন আমাদের কি হবে, S2। কি হবে, এই যে এবি ভালভ যখন ক্লোজ হয় তখন দেখো হার্ট ভেন্ট্রিকলটা রিল্যাক্স থাকলেও এই যে অ্যাওর্টার ভিতরে যে ব্লাডটা, এই ব্লাডটা ফল ব্যাক করতে নেয়। তো যখন এবি ভালভ ক্লোজ হয়ে যায় তখন অ্যাওর্টার ভিতরে ব্লাডগুলো ভাইব্রেট হতে থাকে, আবার সেম পালমোনারি ট্রাঙ্কের ভালভগুলো ভাইব্রেট হতে থাকে। আর এই ভাইব্রেশন যখন চেস্ট ওয়ালে এসে পৌঁছায় তখন এটা হয় কি, S2। আর থার্ড হার্ট সাউন্ড কখন, যখন আমাদের এই যে ডায়াস্টলের ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে ওপেন হয়ে যায় আমাদের এবি ভালভ, তখন কি হয়ে যায়, খুব র্যাপিডলি ইনওয়ার্ড থ্রাস্ট হয় ব্লাডের, ইনওয়ার্ড থ্রাস্টিং এর কারণে আমাদের অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভগুলো আবার ভাইব্রেশন হয়, এবং তখন আমরা কি পাই, থার্ড হার্ট সাউন্ড পাই। বাট এটা সাধারণত নর্মালি পাওয়া যায় না, এটা অ্যাডাল্ট যে ইয়াং অ্যাডাল্ট আছে, ইয়াং অ্যাডাল্টের ক্ষেত্রে আমরা ফিজিওলজিক্যালি পাইতে পারি, অথবা আমরা চিলড্রেনের ক্ষেত্রে, এই দুইটা কন্ডিশনে আমরা পাইলে আমরা এটাকে নর্মাল বলবো। এর বাইরে যখনই পাবো সেটা হচ্ছে কি আমাদের ডিজিজ কন্ডিশন, ডিজিজ কন্ডিশনে। তাহলে ফার্স্ট আর সেকেন্ড হার্ট সাউন্ড অলওয়েজ ফিজিওলজিক্যাল, বাট থার্ড হার্ট সাউন্ড সাধারণত ডিজিজ কন্ডিশনে, আনলেস ইট ইজ প্রেজেন্ট ইন ইয়াং অ্যাডাল্ট অর চিলড্রেন, বা যারা এক্সারসাইজ করে অ্যাথলেটের ক্ষেত্রে। তাহলে এরপরে আসি আমাদের ফোর্থ হার্ট সাউন্ড। ফোর্থ হার্ট সাউন্ডটা কখন পাবো? ফোর্থ হার্ট সাউন্ড পাবো আমরা সেম আমাদের ভেন্ট্রিকুলার ডায়াস্টল, ডায়াস্টলের কোন স্টেজে এটা পাবো আমরা, আমাদের লাস্ট র্যাপিড ফিলিং, লাস্ট র্যাপিড ফিলিং স্টেজে। তো তোমরা যারা আমাদের কার্ডিয়াক সাইকেলের ক্লাস করছো তোমরা জানো যে লাস্ট র্যাপিড ফিলিং ফেজ মানে কি, তখন কি হয়, আমাদের অ্যাট্রিয়াল সিস্টোল হয়। তার মানে লাস্ট র্যাপিড ফিলিং ফেজ যে কথা, অ্যাট্রিয়াল সিস্টোল একই কথা। তার মানে অ্যাট্রিয়াল সিস্টোল স্টেজে কি পাই আমরা, আমাদের ফোর্থ হার্ট সাউন্ডটা পাই। কিন্তু এই যে আমাদের ফোর্থ হার্ট সাউন্ড, এই ফোর্থ হার্ট সাউন্ডটা কি, অলওয়েজ প্যাথোলজিক্যাল, অলওয়েজ প্যাথোলজিক্যাল। কোন প্যাথোলজিতে পাই, যখন আমাদের ভেন্ট্রিকলটা স্টিফ থাকে, ভেন্ট্রিকলটা যখন স্টিফ থাকে তখন আমরা এই ফোর্থ হার্ট সাউন্ড পাই। কেন, দেখো আমাদের ভেন্ট্রিকল মনে করি আমরা, আমাদের এই ডায়াস্টলে ভেন্ট্রিকল রিল্যাক্স হচ্ছে, সাধারণত রিল্যাক্স হয়, ঠিক আছে। রিল্যাক্স হলে কি হয়, আমাদের এই অ্যাট্রিয়া যখন সিস্টোল হয়, অর্থাৎ অ্যাট্রিয়া কন্ট্যাক্ট করে, তখন কি করে, অ্যাট্রিয়া জমে থাকা এক্সট্রা যে 20% ব্লাড ছিল সেই ব্লাডটা এসে আমাদের ভেন্ট্রিকলে পৌঁছায়। নর্মালি এই সময় যে ভাইব্রেশনটা হয় আমাদের এবি ভালভে, এই ভাইব্রেশনটা খুবই লেস, এটা হচ্ছে ইনঅডিবল। বাট যখন আমাদের কোনো প্যাথোলজি থাকে, সেই প্যাথোলজির কারণে ভেন্ট্রিকলটা যদি স্টিফ হয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ ভেন্ট্রিকলটা একটু শক্ত, আগের থেকে ইলাস্টিসিটি কমে গেছে ভেন্ট্রিকলের, ঠিক আছে, ভেন্ট্রিকলটা স্টিফ হয়ে যায়, তখন এই স্টিফ ভেন্ট্রিকলের এগেনস্টে আমাদের অ্যাট্রিয়ামকে খুব ফোর্সফুলি কন্ট্যাক্ট করতে হয়, এই ফোর্সফুলি কন্ট্রাকশনের কারণে আমাদের এবি ভালভের ভাইব্রেশনটা কিন্তু আগের থেকে বেশি হয়, এবং সেটা ইনঅডিবল থেকে অডিবল হয়ে যায়, এবং তখন সেই হার্ট সাউন্ডটাকে আমরা বলি ফোর্থ হার্ট সাউন্ড। তার মানে কি, ফোর্থ হার্ট সাউন্ড কি অলওয়েজ প্যাথোলজিক্যাল। কখন পাবো, ভেন্ট্রিকল যখন স্টিফ, অর্থাৎ অ্যাট্রিয়াল সিস্টোল যখন কোনো স্টিফ ভেন্ট্রিকলের এগেনস্টে হবে, তখন আমরা এই ফোর্থ হার্ট সাউন্ডটা অডিবল পাবো। নর্মালি ফোর্থ হার্ট সাউন্ড আমরা স্টেথোস্কোপ দিয়ে শুনতে পাই না। তো
তো অনেক সময় ওল্ড পার্সনদের ক্ষেত্রে, একদম এক্সট্রিমলি ওল্ড যারা পার্সন আছে, এক্সট্রিমলি ওল্ড পার্সনের হার্ট ওল্ড হতে হতে অনেক সময় স্টিফ হয়ে যায়, ঠিক আছে। ওই সময় তাদের জন্য অনেক সময় এই S4কে নর্মাল ধরা হইতে পারে। বাট এই যে নর্মাল ধরা হলো কেন, কারণ ভেন্ট্রিকলটা কি স্টিফ হয়ে গেছিল, অর্থাৎ কোনো না কোনো প্যাথোলজি অবশ্যই আছে। এই জন্য এটাকে আমরা কি বলি, S4 ইজ অলওয়েজ প্যাথোলজিক্যাল। এগুলো কি ছিল আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড। তাহলে আমরা যদি সবগুলো হার্ট সাউন্ডের ক্যারেক্টারিস্টিক কম্পেয়ার করি, তাহলে কি পাবো, যে ফার্স্ট হার্ট সাউন্ড কেন হয়, কোন সময় হয়, আইসোভলিমিক কন্ট্রাকশন পিরিয়ডে। সেকেন্ড হার্ট সাউন্ড কখন, আইসোভলিমিক রিল্যাক্সেশন পিরিয়ডে। থার্ড হার্ট সাউন্ড কখন, র্যাপিড ফিলিং বা ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজে। এবং ফোর্থ হার্ট সাউন্ডটা কখন, অ্যাট্রিয়াল সিস্টোল বা লাস্ট র্যাপিড ফিলিং স্টেজে। ফার্স্ট হার্ট সাউন্ডের বৈশিষ্ট্য কি, আমরা বলছি প্রলং সময় থাকে, সফট অ্যান্ড লো পিচ থাকে, শুনতে লাভ। আর সেকেন্ড হার্ট সাউন্ডটা কেমন থাকে, শর্ট সাউন্ড, এবং এটা কি হাই পিচড। কেন হাই পিচড, কারণ এটা কি থিক, এই জন্য এটা হাই পিচড অ্যান্ড শর্ট ডিউরেশন। এবং এই সাউন্ডটা কিরকম, ডাব। অর্থাৎ ফার্স্ট আর সেকেন্ড হার্ট সাউন্ড এই দুইটা কি অলওয়েজ ফিজিওলজিক্যাল, ঠিক আছে। এবং দেখো আমাদের এই ফার্স্ট হার্ট সাউন্ডের কজটা কি, ক্লোজার অফ দ্য অ্যাট্রিওভেন্ট্রিকুলার অর্থাৎ মাইট্রাল অ্যান্ড ট্রাইকাসপিড বাল্ব। এবং সেকেন্ড হার্ট সাউন্ডের কজ কি, ক্লোজার অফ দ্য সেমিলুনার বাল্ব অর্থাৎ অ্যাওরটিক অ্যান্ড পালমোনারি বাল্ব। এরপর হচ্ছে কি থার্ড হার্ট সাউন্ড কেন হলো, রাশিং অফ দ্য ব্লাড ইনটু ভেন্ট্রিকুল, অর্থাৎ অ্যাট্রিয়া থেকে ভেন্ট্রিকুলে যখন ব্লাড আসছে, ওই যে ইন রাশ হয়েছে র্যাপিডলি, এটার জন্য একটা সাউন্ড প্রোডাকশন হয়েছে। কখনোই আমরা বলবো না ওপেনিং অফ দ্য এবি বাল্ব, এটা বলবো না। ওপেনিং হওয়ার কারণে ইন রাশ হয়েছে, এবং ইন রাশ হওয়ার কারণে আমাদের থার্ড হার্ট সাউন্ডটা প্রোডাকশন হয়েছে। এরপরে কি ফোর্থ হার্ট সাউন্ড কি, অ্যাট্রিয়াল সিস্টোল অর্থাৎ কন্ডাকশন অফ দ্য অ্যাট্রিয়াল মাসকুলেচার। ডিউরেশনটা কি, দেখো যেহেতু ফার্স্ট হার্ট সাউন্ডের ডিউরেশনটা বেশি, তার মানে 0.014 সেকেন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড 0.10 সেকেন্ড, এবং বাকি দুইটা আরো কম ডিউরেশন। ফ্রিকোয়েন্সি কত, ফার্স্ট হার্ট সাউন্ডের 25 থেকে 45, সেকেন্ড হার্ট সাউন্ডের 50 ফ্রিকোয়েন্সি, এবং থার্ড অ্যান্ড ফোর্থ ভেরি লো ফ্রিকোয়েন্সি, যার জন্য এটা আমরা নর্মালি শুনতে পাই না। ইসিজির সাথে যদি আমরা রিলেশন করি, তাহলে যেহেতু ফার্স্ট হার্ট সাউন্ড, আমরা একটু যদি খেয়াল করি যে আমাদের সিস্টোলের সময় শুধুমাত্র একটা হার্ট সাউন্ড আসছে, সেটা হচ্ছে আমাদের S1। আর ডায়াস্টোলের সময় কিন্তু বাকি তিনটা হার্ট সাউন্ড আমরা পাইছি, S2, S3 অ্যান্ড S4। তার মানে সিস্টোলিক হার্ট সাউন্ড ইজ অলওয়েজ S1। এবং সিস্টোলকে রিপ্রেজেন্ট করে কি আমাদের QRS ওয়েভ। ইসিজিতে QRS ওয়েভ কি করে, ইন্ডিকেট করে আমাদের ভেন্ট্রিকুলার ডিপোলারাইজেশন। আর ভেন্ট্রিকুলার ডিপোলারাইজেশন মানেই ভেন্ট্রিকুলার সিস্টোল। আর এই ভেন্ট্রিকুলার সিস্টোলের কোন সময় আমরা পাবো, আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড আর ওয়েভের যখন পিকে পৌঁছাবে। তারপর সে সেকেন্ড হার্ট সাউন্ড কখন পাবো, সেকেন্ড, থার্ড, ফোর্থ, সবগুলো কি ভেন্ট্রিকুলার ডায়াস্টোলের সময়। অর্থাৎ QRS এর যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর যখন টি ওয়েভ আসবে, এটা হচ্ছে QRS টি ওয়েভ। টি ওয়েভ মানে হচ্ছে ভেন্ট্রিকুলার রিপোলারাইজেশন বা ভেন্ট্রিকুলার ডায়াস্টোল। অর্থাৎ আমাদের QRS এর আর শেষ হয়ে যাওয়ার পর থেকে আমাদের ভেন্ট্রিকুলার ডায়াস্টোল হয়। তাহলে এর পরবর্তী সময়ে কি হয়, আমাদের বাকি তিনটা হার্ট সাউন্ড আমরা পাই। এগুলো কি ছিল আমাদের ক্যারেক্টারিস্টিক্স অফ হার্ট সাউন্ডস। তাহলে এরপর আসি আরেকটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে এরিয়া অফ অসকালটেশন। মানে আমরা হার্ট সাউন্ডগুলো যে আমাদের শুনি, কোন জায়গায় অসকালটেট করি, কোন জায়গায় আমরা স্টেথোস্কোপ বসালে খুব ভালোভাবে শুনতে পারবো হার্ট সাউন্ডগুলো। তো দেখো ইউজুয়ালি 4টা এরিয়া আছে আমাদের হার্টের অসকালটেশনের। একটা হচ্ছে মাইট্রাল এরিয়া, ট্রাইকাসপিড এরিয়া, পালমোনারি এরিয়া, অ্যাওরটিক এরিয়া। এই এরিয়াগুলোতে আমাদের হার্ট সাউন্ডটা বেশি ভালো শোনা যায়। কেন, দেখো সাধারণত কি হয়, যে আমরা জানি যে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড কেন হয়েছিল, ফার্স্ট হার্ট সাউন্ড হয়েছিল আমাদের এবি ভালভ ক্লোজারের কারণে। এবি ভালভ ক্লোজার হয় এবং আমাদের এই ভালভটা কি করে, ভাইব্রেট করে, আমাদের ভালভ ভাইব্রেট হয়, আমাদের ব্লাড গুলো ভাইব্রেট হয়, এবং সেই সাথে আমাদের চেস্ট ওয়ালও ভাইব্রেশন হয়, এবং ভেন্ট্রিকুলার ওয়ালও ভাইব্রেশন হয়। এবং এই ভেন্ট্রিকুলার ওয়ালটা যখন আমাদের চেস্ট ওয়ালে আইসা পৌঁছায়, তখন কি হয়, আমরা এই হার্ট সাউন্ডটা শুনতে পাই। তো দেখো এই যে মাইট্রাল ভালভ যখন ক্লোজ হয়, এই মাইট্রাল ভালভ ক্লোজ হওয়ার কারণে আমাদের লেফট ভেন্ট্রিকুলার ভালভ যে ভাইব্রেশন হয়, এবং আলটিমেটলি লেফট ভেন্ট্রিকুলার ওয়াল যে ভাইব্রেশন হয়,
এই লেফট ভেন্ট্রিকুলার ওয়ালটা আমাদের চেস্টের কোন জায়গায় আসে, মানে চেস্ট ওয়াল থেকে কোন জায়গায় আমাদের এই ভেন্ট্রিকুলার ওয়ালটা ক্লোজ। এটা হচ্ছে ভেন্ট্রিকুলার অ্যাপেক্স যে জায়গাটা, এই ভেন্ট্রিকুলার অ্যাপেক্সের জায়গাটা হচ্ছে আমাদের চেস্ট ওয়ালের সবচেয়ে কাছে। তো এই যে ভেন্ট্রিকুলার অ্যাপেক্স বা হার্টের অ্যাপেক্স, এই অ্যাপেক্সে কি পাই আমরা, মাইট্রাল বাল্বের জন্য যে সাউন্ডটা, এই সাউন্ডটা আমরা খুব ভালো মতো শুনতে পাই। অর্থাৎ S1 এর আমরা জানি দুইটা পার্ট আছে, একটা হচ্ছে মাইট্রাল কম্পোনেন্ট, একটা হচ্ছে ট্রাইকাসপিড কম্পোনেন্ট। তো এই যে মাইট্রাল কম্পোনেন্টটা আমরা কোথায় শুনতে পাই ভালো, আমাদের হার্টের অ্যাপেক্সে। আর এই অ্যাপেক্সটা কই থাকে, সাধারণত আমাদের লেফট ফিফথ ইন্টারকোস্টাল স্পেস জাস্ট মিডিয়াল টু মিড ক্লাভিকুলার লাইন, মিড ক্লাভিকুলার লাইন। অর্থাৎ এই যে আমাদের ক্লাভিকল, এই ক্লাভিকুলের মাঝখান বরাবর যদি একটা লাইন আনি, এটা হচ্ছে মিড ক্লাভিকুলার লাইন এবং লেফট সাইডের ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে। দেখো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইন্টারকোস্টাল স্পেস, সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে মিড ক্লাভিকুলার লাইনের মিডিয়ালি যে এরিয়া, এই এরিয়াটা হচ্ছে কি আমাদের মাইট্রাল এরিয়া। দেখো এই মাইট্রাল এরিয়া মানে কিন্তু মাইট্রাল বাল্বের এরিয়া না, এটা হচ্ছে আমাদের হার্টের অ্যাপেক্সের এরিয়া। কারণ আমাদের ভাইব্রেশনটা কিন্তু এই যে এবি বাল্ব থেকে আমাদের ভেন্ট্রিকুলার চেম্বার থেকে আমাদের ভেন্ট্রিকুলার ওয়াল, এবং ওয়ালের কাছে যখন চেস্ট ওয়াল থাকে, ওই চেস্ট ওয়ালে আমরা হার্ট সাউন্ডটা শুনতে পাই। এই জন্য মাইট্রাল এরিয়া মানে কিন্তু মাইট্রাল ভালভের এরিয়া না, মাইট্রাল এরিয়াটা হচ্ছে কি আমাদের হার্টের অ্যাপেক্সের এরিয়া, যেখানে আমাদের ভাইব্রেশনটা চেস্ট ওয়ালে এসে পৌঁছায়। এই জন্য মাইট্রাল এরিয়াতে আমরা মাইট্রাল বাল্ব ক্লোজের সাউন্ডটা ক্লিয়ারলি শুনতে পাই। তারপর হচ্ছে কি আবার যখন রাইট সাইডে যখন আমাদের ট্রাইকাসপিড বাল্ব ক্লোজ হওয়ার কারণে যে ট্রাইকাসপিড বাল্ব ভাইব্রেশন হয়, রাইট ভেন্ট্রিকুলার চেম্বারের ব্লাড ভাইব্রেশন হয় এবং রাইট ভেন্ট্রিকুলার ওয়ালও ভাইব্রেশন হয়। এবং এই ভাইব্রেশনটা চেস্ট ওয়ালে যখন আসে, চেস্ট ওয়ালে কোন জায়গায় আমাদের এর রাইট ভেন্ট্রিকুলটা থাকে, এটা হচ্ছে আমাদের লেফট ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস, প্যারালাল টু দ্য স্টারনাম, অর্থাৎ স্টারনামের প্যারালালি, জাস্ট প্যারালাল। এটা হচ্ছে লেফট ফোর্থ। কিছু কিছু বইতে আবার আছে লেফট ফিফটি, কিন্তু ম্যাক্সিমাম বইতে কি আছে লেফট ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস জাস্ট প্যারালাল টু দ্য স্টারনাম। তাহলে এই যে এরিয়াটা, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এই ফোর্থ স্পেসটা স্টারনামের পাশেই প্যারালালি, এটা হচ্ছে আমাদের ট্রাইকাসপিড এরিয়া। এইখানে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ডের ট্রাইকাসপিড কম্পোনেন্টটা আমরা ভালো শুনতে পাই। এরপর আবার কি আমাদের যে সেকেন্ড হার্ট সাউন্ডের আবার আমরা জানি দুইটা কম্পোনেন্ট, একটা হচ্ছে অ্যাওর্টিক কম্পোনেন্ট অ্যাওর্টার জন্য, একটা হচ্ছে পালমোনারি কম্পোনেন্ট বা P2। এই দুইটা কম্পোনেন্ট কি হয় আমরা জানি, আমাদের যখন এই যে পালমোনারি বাল্বটা ক্লোজ, অ্যাওর্টিক বাল্বটা ক্লোজ হয়ে যায়, ক্লোজ হওয়ার কারণে দেখো ভেন্ট্রিকুল কিন্তু তখন রিল্যাক্স হতে থাকে, কারণ আমরা জানি ডায়াস্টল ফেজে এটা হয়। তো ভেন্ট্রিকুলার রিল্যাক্স হলেও এই যে বাল্ব ক্লোজের কারণে অ্যাওর্টার ভিতরে যে ব্লাডগুলো আছে, এই ব্লাডগুলো কি করতে থাকে, ভাইব্রেট হতে থাকে, কারণ এই যে অ্যাওর্টিক বাল্ব ভাইব্রেশন হয়, যার কারণে আমাদের অ্যাওর্টার ভিতরে থাকা ব্লাডও ভাইব্রেট হতে থাকে। তাহলে এই ভাইব্রেশনটা এই ডিরেকশনে হয়, তাহলে এই ডিরেকশনে আমাদের যে চেস্ট ওয়াল, ওইখানে আমরা এই সাউন্ডটা ভালো শুনতে পাই। তার মানে এটা যদি হয় অ্যাপেক্স, তাহলে এই ডিরেকশনে আমরা কি পাবো, আমাদের হার্টের সাউন্ডটা শুনতে পাবো, আমাদের S2টা। তাহলে S2 এর অ্যাওর্টিক কম্পোনেন্টটা আমরা কোন জায়গায় শুনতে পাবো, এটা হচ্ছে আমাদের রাইট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস প্যারালাল টু দ্য স্টারনামের পাশে প্যারালালি যে সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস এরিয়া, এই জায়গাটায় আমরা কি বলি, অ্যাওর্টিক এরিয়া। এখানে আমাদের সেকেন্ড হার্ট সাউন্ডের অ্যাওর্টিক কম্পোনেন্ট বা A2টা আমরা ভালো শুনতে পাই, কারণ এর ভাইব্রেশনের ডিরেকশনটা কি, এই ডিরেকশনে, অর্থাৎ অ্যাপেক্স থেকে এই ডিরেকশন। আবার যখন আমাদের যে পালমোনারি ট্রাঙ্কের বাল্বটা ক্লোজ হয়, তখন পালমোনারি ট্রাঙ্কের ভিতরে থাকা ব্লাড ভাইব্রেশন হয় এবং চেস্ট ওয়ালে গিয়ে পৌঁছায়, অর্থাৎ এই ডিরেকশনে আমাদের সাউন্ডটা গিয়ে পৌঁছায়। অর্থাৎ আমাদের এটা যদি হয় অ্যাপেক্স, এটা যদি হয় ট্রাইকাসপিড এরিয়া, এই যে এই ডিরেকশনে, তো এই ডিরেকশনে কোন এরিয়াটা থেকে আমাদের পালমোনারি এরিয়া, কোন এরিয়াটা আমাদের সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, অর্থাৎ লেফট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস জাস্ট প্যারালাল টু দ্য স্টারনামের প্যারালালি, এটা হচ্ছে কি আমাদের পালমোনারি এরিয়া। অর্থাৎ এই চারটা এরিয়াতেই আমরা হার্ট সাউন্ড ভালো শুনতে পাই। ইউজুয়ালি সবগুলো এরিয়াতে সব হার্ট সাউন্ড শোনা যায়, বাট স্পেসিফিক এরিয়াতে ওই কম্পোনেন্টটা বেশি ভালো শোনা যায়। তাহলে কোনটা কোন কম্পোনেন্ট, এটা বোঝার জন্য আমরা চারটা এরিয়াতে অসকালটেট করে
আমরা আইডেন্টিফাই করি যে কোনটা কোন কম্পোনেন্ট। ঠিক আছে, তো নর্মালি সব এরিয়াতেই আমরা ফার্স্ট সেকেন্ড দুই হার্ট সাউন্ডই শুনতে পারবো, বাট কোন মাইট্রাল এরিয়াতে ফার্স্ট হার্ট সাউন্ডের মাইট্রাল কম্পোনেন্টটা ভালো শুনতে পারবো, তারপর হচ্ছে ট্রাইকাসপিড এরিয়াতে ফার্স্ট হার্ট সাউন্ডের ট্রাইকাসপিড কম্পোনেন্ট ভালো শুনতে পারবো। তাহলে এগুলো হচ্ছে কি আমাদের এরিয়া অফ অসকালটেশন অফ হার্ট। তাহলে দেখো এরপরের টপিকটা কি, এটা একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে আমাদের স্পিডিং অফ দ্য ফার্স্ট হার্ট সাউন্ড। স্পিডিং অফ দ্য ফার্স্ট হার্ট সাউন্ড মানে কি, আমরা বলছিলাম যে সাপোজ ধরো এটা হচ্ছে আমাদের পুরো কার্ডিয়াক সাইকেল টাইম, এই কার্ডিয়াক সাইকেল টাইমের ভিতরে সাপোজ এই অংশটা হচ্ছে আমাদের ভেন্ট্রিকুলার সিস্টোল, এবং ভেন্ট্রিকুলার সিস্টোলের শুরুতে আমরা পাই কি আমাদের S1 হার্ট সাউন্ড। ঠিক আছে, তো নর্মালি S1 হার্ট সাউন্ড কেন হয়, আমাদের অ্যাওর্টিক ভালভ অর্থাৎ মাইট্রাল অ্যান্ড ট্রাইকাসপিড ভালভ ক্লোজারের কারণে। তো ইউজুয়ালি কি হয়, সাধারণত দুইটা সাইমুলটেনিয়াসলি হয়, দুইটা একই সাথে ক্লোজ হয়, দুইটা ভালভ একই সাথে ক্লোজ হয়। একই সাথে ক্লোজ হওয়ার কারণে মাইট্রাল কম্পোনেন্ট আমাদের M1 এবং আমাদের যে ট্রাইকাসপিড কম্পোনেন্ট আমাদের T1, এই দুইটা মিলে একসাথে তৈরি করে আমাদের S1। বাট কিছু কিছু কন্ডিশনে দেখা গেছে যে আমাদের এই দুইটা সাউন্ড আলাদা আলাদা হয়ে যায়, অর্থাৎ S1টা দুই ভাগ হয়ে স্প্লিট হয়ে যায়। কিভাবে স্প্লিট হয় দেখো, সাপোজ ধরলাম আমরা, দেখো স্প্লিট কিভাবে হবে, প্রথমে সাপোজ আমাদের মাইট্রাল ভালভটা ক্লোজ হবে, তার একটু সময় সাধারণত একসাথে হয়, বাট একসাথে না হয়ে তখন একটু গ্যাপ নিয়ে তারপরে হবে কি আমাদের ট্রাইকাসপিড কম্পোনেন্ট। তো দেখো মাঝখানে ফাঁকা হলো বা একটা স্প্লিট হইলো, গ্যাপ হয়ে গেল, এই স্প্লিটিংটাকে আমরা বলি স্প্লিটিং অফ দ্য ফার্স্ট হার্ট সাউন্ড। তাহলে এই স্প্লিটিংটা কেন হয়, এই স্প্লিটিংটা হওয়ার কারণ হচ্ছে এটা সাধারণত ফিজিওলজিক্যাল কন্ডিশনে হতে পারে। কোন ফিজিওলজিক্যাল কন্ডিশন, ডিউরিং ইন্সপিরেশন। ডিউরিং ইন্সপিরেশন যখন আমরা শ্বাস নিই, শ্বাস নিলে কি হয়, আমাদের আমরা জানি হার্টের দুই পাশে কি থাকে, লাংস থাকে, লাংস দিয়ে কভার করা থাকে। তো যখন আমরা শ্বাস নিই, শ্বাস নেওয়ার কারণে আমাদের থোরাসিক ক্যাভিটি এক্সপান্ড করে, আমাদের রিবসগুলো আপওয়ার্ড আউটওয়ার্ড মুভ করে, যার কারণে থোরাসিক ক্যাভিটি এক্সপান্ড করে। ঠিক আছে, তো থোরাসিক ক্যাভিটি এক্সপান্ড করলে আমাদের রাইট অ্যাট্রিয়ামে প্রেশারটাও কমে যায়, অর্থাৎ একটা নেগেটিভ প্রেশারে তৈরি হয়। তখন এই ডিউরিং ইন্সপিরেশন আমাদের হার্টের যে ব্লাড আসে, এই আসাটাকে আমরা বলি ভেনাস রিটার্ন, ভেনাস রিটার্ন। তো ডিউরিং ইন্সপিরেশন এই ভেনাস রিটার্নটা বেড়ে যায়, অনেক বেশি পরিমাণে ব্লাড আমাদের রাইট অ্যাট্রিয়ামে আসে। ঠিক আছে, তাহলে ডিউরিং ইন্সপিরেশন কি হয়, ডিউরিং ইন্সপিরেশন ইনক্রিজ ভেনাস রিটার্ন। তো ভেনাস রিটার্ন ইনক্রিজ হলে কি হয়, তাহলে বেশি পরিমাণ ব্লাড কি থাকবে, রাইট অ্যাট্রিয়ামে আসবে। আবার রাইট অ্যাট্রিয়াম থেকে যখন রাইট ভেন্ট্রিকলে বেশি পরিমাণ ব্লাড আসবে, অর্থাৎ রাইট ভেন্ট্রিকল ওভারফিল্ড হয়ে যাবে, রাইট ভেন্ট্রিকল কি হবে, ওভারফিল্ড ডিউরিং ইন্সপিরেশন। আর ওভারফিল্ড হলে তাহলে রাইট ভেন্ট্রিকলকে বেশি সময় কাজ করতে হবে, অর্থাৎ রাইট ভেন্ট্রিকল যখন কন্ট্রাক্ট করা শুরু করবে তাহলে বেশি সময় কাজ করতে হবে। আর এই রাইট ভেন্ট্রিকল বেশি সময় কাজ করতে হলে কি হয় দেখো, আবার লেফট সাইডে যে কি হয়, লেফট ভেন্ট্রিকলে কি প্রেশার বেশি থাকে, কারণ লেফট ভেন্ট্রিকলে ওয়ালটা থিকনেস বেশি। লেফট ভেন্ট্রিকল তাড়াতাড়ি সে তার কাজ করে ফেলে, সে তাড়াতাড়ি প্রেশার বাড়ায় ফেলে, কারণ তার ভিতরে ব্লাড কম। বাট রাইট ভেন্ট্রিকলে ব্লাড বেশি থাকায় ইন্সপিরেশনের সময় তার বেশিক্ষণ সময় কাজ করতে হয়। তো তখন কি হয়, আমাদের যে মাইট্রাল কম্পোনেন্টটা সে তাড়াতাড়ি হয়ে যায়, মাইট্রাল ভালভটা তাড়াতাড়ি ক্লোজ হয়ে যায়, কারণ তার কম কাজ করতে হয়েছে। বাট আমাদের যে ট্রাইকাসপিড ভালভটা ক্লোজ হইতে কিন্তু একটু সময় নেয়, কারণ হার্টটা কি রাইট সাইড অফ দ্য হার্ট কি ওভারফিল্ড হয়ে যায়, সেজন্য আমাদের ট্রাইকাসপিড সাউন্ডটা একটু পরে হয়। তো এই যে দেখো মাইট্রাল আর ট্রাইকাসপিডের মাঝখানে যে একটু গ্যাপ হয় সামান্য, এটাকে আমরা কি বলি S1 স্প্লিটিং। এটা কোন কন্ডিশনে হয়, ডিউরিং ইন্সপিরেশন। এটা আমরা ডিউরিং ইন্সপিরেশন S1 স্প্লিটিংটা আমরা কি বলি, ফিজিওলজিক্যাল স্প্লিটিং, ফিজিওলজিক্যাল স্প্লিটিং। বাট এটা অনেক সময় প্যাথোলজিক্যাল কারণেও হইতে পারে।
প্যাথোলজিক্যাল কারণে হইতে পারে। কি কারণে হইতে পারে? যদি আমাদের রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক থাকে, রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক, রাইট বান্ডল ব্লক থাকে, তখন কি হয় আমাদের প্যাথোলজিক্যাল স্প্লিটিং। ইন্সপিরেশনের সময় তো ফিজিওলজিক্যাল কারণে হয়, বাট রাইট বান্ডল ব্লকে কি হয়? প্যাথোলজিক্যাল কারণে। রাইট বান্ডল ব্লকটা কি? রাইট বান্ডল ব্লকটা হলো আমাদের যেই এসএ নোড আছে, আমরা জানি এসএ নোড থেকে আমাদের ইম্পালস আছে এবি নোড থেকে আমাদের অ্যাট্রিওভেন্ট্রিকুলার যে বান্ডল অফ হিজ দিয়ে আমাদের রাইট বান্ডল দিয়ে আমাদের লেফট বান্ডল, আর হচ্ছে রাইট বান্ডল। লেফট বান্ডল দিয়ে আমাদের লেফট ভেন্ট্রিকল ডিপোলারাইজ হয়, রাইট বান্ডল দিয়ে আমাদের রাইট ভেন্ট্রিকল ডিপোলারাইজ হয়। আর সাপোজ কোনো কারণে ভাবলাম আমাদের রাইট বান্ডল ব্রাঞ্চটা ব্লক, এখান দিয়ে আর ইম্পালস যাচ্ছে না, না গেলে কি হবে? না গেলে দেখো ইম্পালসটা প্রথমে কি আসবে? প্রথমে আমাদের এই যে এবি নোড থেকে বান্ডল হিসেবে প্রথমে লেফট ভেন্ট্রিকলকে ডিপোলারাইজ করবে, দেন পরবর্তীতে লেফট ভেন্ট্রিকল থেকে ইম্পালস আসবে রাইট ভেন্ট্রিকলে, কারণ রাইট বান্ডল ব্রাঞ্চটা ব্লক, রাইট বান্ডল দিয়ে আসতে পারবে না। তার মানে লেফট ভেন্ট্রিকলটা আগে ডিপোলারাইজড হবে, তার মানে লেফট ভেন্ট্রিকলের কন্ট্রাকশন আগে শুরু হবে, তার মানে মাইট্রাল সাউন্ডটা আগে পাবো, আর রাইট ভেন্ট্রিকলটা ডিলেড হবে, কারণ রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক। তখন ট্রাইকাসপিড কম্পোনেন্ট সাউন্ডটা একটু পরে পাবো, তার মানে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ডটা কি ভাগ হয়ে যাবে। এটা একটা এক্সাম্পল। আবার অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টেও হইতে পারে, কারণ অ্যাট্রিয়ামে যদি ডিফেক্ট থাকে তাহলে লেফট সাইডে প্রেশার বেশির কারণে লেফট অ্যাট্রিয়াম থেকে রাইট অ্যাট্রিয়ামে ব্লাড আসবে, আর রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে বেশি ব্লাড আসবে, তখন অর্থাৎ সেম ওভারফিল্ড হয়ে যাবে। তার মানে রাইট সাইড যদি ওভারফিল্ড হয়ে যায় তখন আমরা কি পাই? আমরা স্প্লিটিং অফ দ্য ফার্স্ট হার্ট সাউন্ড পাই। তাহলে এবার আসি যে স্প্লিটিং অফ দ্য সেকেন্ড হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ড কেন স্প্লিট হয়? সেকেন্ড হার্ট সাউন্ড স্প্লিটটা মানে কি? দেখো আমরা আবার সেই কার্ডিয়াক সাইকেল টাইমটা কি, সাপোজ এটা হচ্ছে পুরো কার্ডিয়াক সাইকেল টাইম, এটা হচ্ছে আমাদের ভেন্ট্রিকুলার সিস্টল। ভেন্ট্রিকুলার সিস্টলের শুরুতে আমরা পাই আমাদের S1 হার্ট সাউন্ড, যেটার আবার দুইটা কম্পোনেন্ট M1 আর T1, বাট এর দুইটা নর্মালি একসাথে হয় আমাদের S1। এবং ভেন্ট্রিকুলার সিস্টল শুরু হয়ে গেলে তারপরে আমরা পাই ভেন্ট্রিকুলার ডায়াস্টল, ওই সময় আমাদের হয় সেকেন্ড হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ড নর্মালি আমরা কি থাকে A2 and P2, অর্থাৎ অ্যাওরটিক কম্পোনেন্ট, পালমারি কম্পোনেন্ট, সাধারণত দুইটা একসাথে পাই। আর স্প্লিট কখন হতে পারে? স্প্লিট হতে পারে আমাদের ফিজিওলজিক্যালিও হইতে পারে, ফিজিওলজিক্যাল স্প্লিট ডিউরিং ইন্সপিরেশন। ডিউরিং ইন্সপিরেশন, ইন্সপিরেশনের সময় এটাও কি হতে পারে? স্প্লিট হতে পারে S1 এর মতো। কিভাবে স্প্লিট হয় দেখো, আমরা একটু আগে দেখছিলাম যে আমাদের ইন্সপিরেশনের সময় কি হয়? ভেনাস রিটার্ন বাড়ে। তাহলে ভেনাস রিটার্ন বাড়লে আমাদের রাইট অ্যাট্রিয়ামে ব্লাড বেশি আসে, সেম রাইট ভেন্ট্রিকলেও ব্লাড বেশি আসে, রাইট ভেন্ট্রিকলকে বেশি সময় কাজ করতে হয়। বাট লেফট ভেন্ট্রিকলে কিন্তু ব্লাড বাড়ে না ওই পরিমাণ, তাহলে লেফট ভেন্ট্রিকল কি করে? তাড়াতাড়ি কন্ট্রাকশন শেষ করে ফেলে এবং রিল্যাক্সেশনও সে তাড়াতাড়ি শুরু করে দেয়। রিল্যাক্সেশন তাড়াতাড়ি শুরু করে দিলে কি হয়? আমাদের এই যে অ্যাওরটিক ভালভটা সেও তাড়াতাড়ি ক্লোজ হয়ে যায় কম্পেয়ারিং টু পালমোনারি ভালভ, অর্থাৎ A2টা আগে হয়ে যায়। এবং যেহেতু রাইট ভেন্ট্রিকলকে বেশি কাজ করতে হয়েছে, তাহলে সে একটু লেটে সিস্টল শেষ করে আবার একটু লেটে আমার ডায়াস্টল শুরু করে। আর ডায়াস্টল আমরা জানি যে এই যে আমাদের সেকেন্ড হার্ট সাউন্ড কখন পাই? আমরা ডায়াস্টলের সময় পাই। তো যেহেতু লেফট ভেন্ট্রিকল আগে কাজ সেরে ফেলে, তাই A2টা আগে হয়ে যায়, অর্থাৎ অ্যাওরটিক ভালভ আগে ক্লোজ হয়ে যায় এবং পালমোনারি ভালভ একটু রিলেটিভলি পরে ক্লোজ হয়। এই জন্য তখন কি হয়? S2টা স্প্লিট হয়ে যায়, অর্থাৎ তখন আমাদের S2টা স্প্লিট হয়ে যায়। কিভাবে? প্রথমে আমাদের A2 হয়, এরপরে একটু টাইম নিয়ে তারপর হয় আমাদের P2, অর্থাৎ আমাদের কি হলো? S2টা দুই ভাগ হয়ে গেল বা স্প্লিট হয়ে গেল। কিসের জন্য? আমাদের ইন্সপিরেশনের সময় ভেনাস রিটার্ন বেশি হয়েছে, যার কারণে বেশি সময় রাইট ভেন্ট্রিকলকে কাজ করতে হয়েছে, বেশি কন্ট্রাকশন করতে হয়েছে। আবার কিছু প্যাথোলজিক্যাল কন্ডিশনও কি হতে পারে? এটা স্প্লিট হতে পারে, যেমন সেম রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক, রাইট ব্রাঞ্চের ব্লকে S1 S2 দুইটাই স্প্লিট হতে পারে। অথবা যদি কোনো কারণে পালমোনারি স্টেনোসিস থাকে, পালমোনারি স্টেনোসিস, পালমোনারি স্টেনোসিস মানে কি? পালমোনারি ভালভ এই যে ইয়াটা
ক্লোজ হয়ে যাবে, স্টেনোস হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। ক্লোজ হয়ে গেলে তাহলে এই যে নর্মাল ব্লাডটাও তার পাস করতে বেশিক্ষণ সময় কন্ট্যাক্ট করতে হবে। এই জন্য আমাদের যে P2 সেই P2 হবে কি দেরিতে হবে, একটু টাইমে গিয়ে হবে। আবার রাইট বান্ডেল ব্লকেও কি হয় যে রাইট সাইড ডিপোলারাইজ হতে সময় লাগে, ডিলে হয়, ডিলে ডিপোলারাইজেশন। আর ডিলে ডিপোলারাইজেশন হইলে আমরা কি বলছিলাম কি হবে, সেম আমাদের P2 ডিলে হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে কি হয় আমাদের আগে P2 হয় তারপরে A2 হয়। নর্মালি আমরা জানি লেফট ভেন্ট্রিকল আগে কন্ডাকশন করে ফেলে, অর্থাৎ A2 আগে হয় তারপরে P2 হয়। বাট কি একটা কন্ডিশন আছে যখন কি হয় আমাদের P2টা আগে হয় তারপরে হয় A2, অর্থাৎ উল্টা হয়ে যায়, রিভার্স হয়ে যায়। এই কন্ডিশনকে আমরা বলি রিভার্স স্প্লিটিং। রিভার্স স্প্লিটিং এটা কখন পাই? এই রিভার্স স্প্লিটিংটা আমরা পাই যখন লেফট বান্ডল ব্রাঞ্চ ব্লক হয়। লেফট বান্ডল ব্রাঞ্চ ব্লক মানে কি আমরা বলছিলাম যে আমাদের এস এ নোড থেকে ইম্পালস আসে এ বি নোডে, দেন বান্ডল অফ হিস হয়ে লেফট বান্ডল অ্যান্ড রাইট বান্ডল। যদি কোনো কারণে লেফট বান্ডলটা ব্লক হয়ে যায় তাহলে ইম্পালস প্রথমে কিভাবে আসবে, আমাদের বান্ডল অফ হিস হয়ে প্রথমে রাইট বান্ডল আসবে, রাইট ভেন্ট্রিকল আগে কন্ট্রাকশন হবে, দেন লেফট ভেন্ট্রিকল কন্ট্রাকশন হবে। সেম রাইট ভেন্ট্রিকল আগে রিল্যাক্স হবে, দেন লেফট ভেন্ট্রিকল রিল্যাক্স হবে, যেটা নর্মালি আগে লেফট ভেন্ট্রিকল রিল্যাক্স হওয়ার কথা। তো রাইট ভেন্ট্রিকল যদি আগে রিল্যাক্স হয় তার মানে আগে P2 ক্লোজ হবে, দেন A2 ক্লোজ হবে, অর্থাৎ P2 আগে হবে দেন A2 হবে। এটাকে আমরা কি বলি রিভার্স স্প্লিটিং। তাহলে এগুলো কি ছিল আমাদের স্প্লিটিং অফ দ্য সেকেন্ড হার্ট সাউন্ড। তো এই ছিল আমাদের অ্যাজ এ হোল হার্ট সাউন্ড নিয়ে আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।